খেলা করছে, ছাদে নিয়ে এসেছি দুষ্টুগুলোকে রোদ গায়ে লাগানোর জন্য। ওই দেখ বদমাইশি শুরু করে দিয়েছে, শুরু হয়ে গেছে বদমাইশি। আবার ওই দেখ বাবা, আর মোরা ভাঙে না তাদের আর। ওই দেখ ঝগড়া করতে শুরু করে দিয়েছে। চুনিয়া মুনিয়া, হ্যাঁ মাথা চুলকে দাও, ওর মাথা চুলকে দাও, দাও দাও, মাথা চুলকে দিচ্ছে। বাবা বাবা, পারি না। আই দেখ, যত ভাব তত ঝগড়া। এদিকে চলে আয়। চুনিয়া মুনিয়া, মাগুলো কই কই? এই যে এইদিকে এদিকে। হ্যাঁ হ্যাঁ, আবার ঝগড়া করে, আবার ঝগড়া করে। এই চুনিয়া মুনিয়া, ও চুনিয়া মুনিয়া, এই যে এদিকে একটু দেখো দেখো। আরে কি রে, বসে থাকবে তো। দেখো এই যে এ বাবা, গলা খেঁচকা লেগেছে, একটু বসো, পাটা সোজা করে ঠিক হয়ে। আবার বদমাইশি শুরু, আবার বদমাইশি শুরু করে দিয়েছে। দেখ না, বাটিতে বসে পড়েছে খেতে, আর একজন কলমি শাক ধরে টানছে। ওকে খেতে দেবে না বলো, বাটিতে বসে পড়েছে। এমন বদমাস, ওকে খেতে দে। নাম বাটি থেকে, বাটি থেকে নামো, ওকে খেতে দাও। নামো, দেখ, হ্যাঁ নামো। খুব ভালো, তুমি খুব ভালো, কথা শুনেছো। ওকে খেতে দাও, তুমিও খাও ও খাক। ঝগড়া শুরু হয়ে যাবে। ওকে উঠতে দেবে না মোটেই, ডালে ডালে উঠতে দেবে না। ছোটবেলার মতো ছিল। ওই দেখ ঝগড়া শুরু, বদমাইশ হয়েছে দুজনে। বুঝেছো? মুনিয়া মুনিয়া, কত গ্রাম? হ্যাঁ 15 গ্রাম। ওই জন্য 40 গ্রাম কিনলে 50 টাকার ওই ক্রেপ ব্যান্ডেজ ফ্রি। আমি সেইটাই ভাবছি, 40 গ্রাম, এটা 15 গ্রাম। দেখ না দুটো, তার মানে এত বড়। এখন আমার আছে, আমার ঘরে এত বড়। এখন 40 গ্রামের ভলিনি নিলে 50 গ্রামের বাতিগা দেওয়ালে শোনো তো ভালো করে। ওটা যা দাম, হ্যাঁ 15 দুগুণে 30, ওই তোমার 130 200 টাকার কাছাকাছি চলে যাবে। আমি তো জগার থেকে নিয়ে নিই। আবার 200 টাকার কাছাকাছি চলে যাবে। বদমাইশি, 100 কত টাকা নেয়? বদমাইশি। 40 গ্রাম, ওই যেটা ফ্রি দিচ্ছে। এখন ওষুধ দোকানে গেলে দিয়ে দেবে। ওই দেখ মারপিট করতে লেগে গেছে। দেখো মারপিট করছে। জগা যেগুলো ফ্রি লেখা থাকে দেখ, দেখো অবস্থা দেখ। হ্যাঁ থাকলে দেবে। তবে এই যেটা নতুন এখন জগার কাছে পাবি না। উঠতে দে ডালে। এখন ওষুধ দোকানে গেলেই দিয়ে দেবে। 50 টাকা দাম কি ব্র্যান্ড নিচ্ছে। এইটা কি হাসবো এদের কীর্তি দেখে না কি বলবো। যেমন ঝগড়া দুটোতে তেমন ভাব। ঘরে ঢুকিয়ে দেবো বদমাইশি করলে, জানো, ঘরে নিয়ে চলে যাবো। দাঁড়াও, বদমাইশি করছিস তো, বদমাইশি। কোনো হাড়ি মারি দেওয়া হবে না, বাচ্চা বাচ্চা হতে হবে না। দুজনেই দেওয়া দেখি হচ্ছে না এরা। হাড়ি ছাড়া বাচ্চা তা দেবে কি, সে ডিম দেবে, তা দিতে পারবে না। হাড়িতে যেটা সুবিধা। তুইও নেমে পড় মুনিয়া, তুইও নেমে পড়। হ্যাঁ কথা শোনে, কি কথা বাধ্য আমার। বাচ্চার বিক্রি করে। এই মুনিয়া দেখ না, ঠিক করে সেটাই খাচ্ছে।
এই এইটাই ঢুকছে আর একটা কিসে পামেলা ঢুকছে। বাতিস তো খাওয়ার নাম নেই। হ্যাঁ এটা তো ঢুকছে আর নাম একটা কিসে নাম বদমাইশি। বদমাইশি বদমাইশি খালি বদমাইশি করে, খালি বদমাইশি করে। খাও।